অনিন্দ সুন্দর একটি রিসোর্ট এই শেরপুরে অবস্থিত। আমরা আগে কখনো যাইনি, এইবার না গেলে হয়তো বুঝতেই পারতাম না শেরপুর জেলায় এত সুন্দর একটি রিসোর্ট আছে, যেটা অর্কিড পর্যটন কেন্দ্র অ্যান্ড রিসোর্ট নামে পরিচিত। তো অনলাইনের মাধ্যমে সেই জায়গাটার খোঁজ পেয়ে আজকে বেড়াতে গিয়েছিলাম। এত চমৎকার একটি জায়গা, পুরো জায়গাটা সবুজে ঘেরা। আপনারা দেখতেছেন এখানে একটা পুকুর রয়েছে, পুকুরের পাশে কি সুন্দর চমৎকারভাবে সবুজায়ন করা হয়েছে। এবং এই সবুজ ঘাস বা গাছগাছালি যাই আছে, প্রতিদিনই নিয়মিত চর্চা করেন, যত্ন নেন এইগুলার, যার কারণে জায়গাটি মানে এত পরিপাটি এবং সুন্দর সবসময় দেখাচ্ছে। যাই হোক, এটা শেরপুর জেলা শহর থেকে মাত্র 3 কিলোমিটারের মতো যেতে হবে আপনাদের ঝিনাইগাতি রোডে যাওয়ার সময় ডান পাশে একটি রাস্তা গেছে, খুব সরু। সেই রাস্তা দিয়ে ঢুকেই ডান হাতে এই রিসোর্টটি। সেখানে গেলাম, একেবারে শুনশান পরিবেশ, কোনো মানুষজন নেই, একজন গেটে বসে আছে। হ্যাঁ, আগেই বলে রাখি, এখানে এন্ট্রেন্স ফি আছে 100 টাকা। 100 টাকা দিয়েই আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। অত্যন্ত চমৎকার এই জায়গাটি। তো এইখানে কিন্তু কোনো আপনার খাবার পরিবেশনা করা বা ওই ধরনের কোনো সুবিধা এখানে নাই। এখানে আপনার শুধু মনোরম দৃশ্যটাই উপভোগ করতে যাবেন। সবুজের সাথে যতক্ষণ থাকবেন মন ভালো থাকবে, এই জন্য আপনারা যেতে পারবেন এখানে। তাছাড়া এইখানে আপনার রেস্টুরেন্ট টাইপ, কোল্ড ড্রিঙ্কস বা অন্যান্য ফ্যাসিলিটিস যেগুলো আপনারা প্রয়োজন হয় বেড়াতে গেলে, স্বাভাবিক, এটা আমারও প্রয়োজন হয়, আপনাদেরও হবে। তো সেই ধরনের অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে নাই। এইখানে টোটালি কয়েকটা ফ্যামিলি আছে, এই ফ্যামিলিগুলো এইখানে বসবাস করে এবং এইটার পরিচর্যাটা করে। খুব সুন্দর একটি জায়গা, আপনারা দেখতেছেন কি সুন্দরভাবে এই জিনিসগুলোর পরিচর্যা করে ওনারা। এবং বাচ্চা নিয়ে গেলে ভালো একটা সময় কাটবে। বাচ্চাদের জন্য ছোটোখাটো কিছু রাইড আছে এইখানে। তবে ওই একেবারে বিকেলের পরে মশা আছে প্রচুর, সেই দিকটাও চিন্তা করতে হবে। আপনারা গেলে একটু আর্লি যাবেন। তো একেবারে নীরব নিভৃত একটি জায়গা, বাট আমি দায়িত্ব নিয়ে বলতে চাই জায়গাটা আপনার ভালো লাগবেই লাগবে। এত সুন্দর জায়গা, এটা ভালো না লেগে কোনো উপায় নেই। আমার অত্যন্ত ভালো লেগেছে, আপনারা যেতে পারেন। মানে এই শেরপুরে যে এত সুন্দর একটা জায়গা থাকতে পারে, সেটা এইখানে না গেলে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, আমি আছি আপনাদের সঙ্গে ভিডিওটা দেখার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।